ওকে, আমরা রেকর্ডিং হচ্ছে ক্লাসটা 16 ক্লাস 16তম ক্লাস আজকে আমাদের। তো আমাদের অ্যাজ ইউজুয়াল প্রতি ক্লাসে যে রকম থাকে উচ্চারণ, তো আজকে আমাদের লাস্ট ভাওয়েলের উচ্চারণ ইউ। ইউর উচ্চারণ হবে আ, ইউ, উ। কি কি হবে বলেন? আ, ইউ, আ ইউ উ। বলেন আমার সাথে, আ। আ এটা এটা টান হবে না। আ, আ ইউ, ইউ উ। ও। এবার আমরা নাম্বার এই কলমে আসি। শর্ট সাউন্ড আ, আ হবে উচ্চারণ কি হবে? আ, টান হবে না। আ, আ আ আ। গুড। দেখুন আমার সাথে পড়ুন। বি ইউ টি, বাট। বি ইউ টি, বি বাট। ইউ টি বাট। এখানে ট হবে না, এটা ঠ হবে, এটা আমরা জানি। কেমন? ট হবে না, ঠ হবে। বাট। বাট। অর্থটা আপনি অর্থটা কিন্তু আপনি পাশাপাশি দেখবেন, অর্থটা কিন্তু আপনার কাছে দেখবেন কিন্তু পড়ার সাথে। কেমন? মিনিংটা দেখবেন। বাট। বাট। বি ইউ এস, বাস। বি ইউ এস বাস। বি ইউ এস, বাস। বি ইউ এস বাস। বি ইউ এস, বাস। বি ইউ এস বাস। সি ইউ টি, খাট। সি ইউ টি খাট। সি ইউ টি, খাট। সি ইউ টি খাট। সি ইউ টি, খাট। সি ইউ টি খাট। ডি ইউ সি কে, ডাক। ডি ইউ সি কে ডাক। ডি ইউ সি কে, ডাক। ডি ইউ সি কে ডাক। ডি ইউ সি কে, ডাক। ডি ইউ সি কে ডাক। এফ ইউ এন, ফান। এফ ইউ এন ফান। এফ ইউ এন, ফান। এফ ইউ এন ফান। এফ ইউ এন, ফান। এফ ইউ এন ফান। জি ইউ এম, গাম। জি ইউ এম গাম। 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 জি ইউ এম, গাম। জি ইউ এম গাম। এইচ ইউ টি, হাত। এস ইউ টি হাট। এইচ ইউ টি, হাত। এইচ ইউ টি হাট। জে ইউ এম পি, জাম্প। জে ইউ এম পি জাম। জে ইউ এম পি, জাম্প। জে ইউ এম পি জাম। এল ইউ সি কে, লাক। এল ইউ সি কে লাক। এল ইউ সি কে, লাক। এল ইউ সি কে লাক। এম ইউ জি, মাগ। এম ইউ জি মাং। মাগ। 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 এন ইউ এম, নাম। বি ই আর, নাম্বার। এন ইউ এম বি ই আর নাম্বার। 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 এস এইচ ইউ টি, শার্ট। এস এস ইউ টি শার্ট। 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 টি ইউ বি, টাব। ডি টি ইউ বি ডাব। টি ইউ বি, টাব। টি ইউ বি টাব। টি ইউ বি, টাব। টি ইউ বি টাব। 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 গুড। তাহলে আমরা আরেকবার রিভিশন দিই। ইউর উচ্চারণ কি হবে? আ। বলেন, আ। আ। নাম্বার 1 থেকে যেগুলো ইউর লোকাল আর সেগুলো আমি প্র্যাকটিস করছি। বাট। বাট। বাস। বাস। খাট। খাট। ডাক। ড্রাক। মুখে মুখে বলতে হবে, তো মুখে জড়তা কাটবে। ডাক। যে ড্রাক। ফান। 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 গাম। গাম। অর্থের দিকে তাকাবেন। গাম। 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 হাত।
Hat. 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 Jump. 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 Luck. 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 Mug. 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 Number. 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 Shut. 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 Top. Thumb. টির উচ্চারণ কি হবে? ঠ হবে। কেমন টির উচ্চারণ কি হয়? ঠ। Thaw. তাহলে থাপ। Tap. থাপ। Tap. থাপ। Tap. থাপ। Tap. থাপ। Tap. থাপ। Tap. ওকে, নেক্সট এটি ইউর উচ্চারণ কি হয় দেখেন। ইউর উচ্চারণ ইউ, বলেন ইউ। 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 Ew. ইউ। Ew. ইউ। Ew. ইউ। Ew. কিউট। বলুন আমার সাথে, Cute. সি ইউ টি ই, কিউট। C-U-T-E. Cute. সির উচ্চারণ ক হবে না, সির উচ্চারণ খ হবে। কিউট। Cute. কিউট। Cute. সি ইউ টি ই, কিউট। C-U-T-E. Cute. ডি ইউ টি ওয়াই, ডিউটি। D-U-T-Y. ডিউটি। Duty. ডিউটি। Duty. ডিউটি। Duty. এম ইউ টি ই, মিউট। M-U-T-E. Mute. এম ইউ টি ই, মিউট। M-U-T-E. Mute. এম ইউ টি ই, মিউট। M-U-T-E. Mute. এস ইউ আর ই, সরি, পি ইউ আর ই, ফিউ। P-U-R-E. Pure. ফিউ। Pure. ফিউ। Pure. এস ইউ আর ই, শিওর। S-U-R-E. Sure. শিওর। Sure. শিওর। Sure. শিওর। Sure. টি ইউ বি ই, টিউব। T-U-B-E. Tube. ঠ বলতে হবে, টিউব। Tube. টিউব। Tube. ওকে, সি ইউ বি ই, কিউব। C-U-B-E. Cube. কিউব মানে টুকরো হচ্ছে, ধরেন আপনি বরফ যখন বসান, বরফের টুকরো যেটা, এটা কিউব বলা হয়। এর পরবর্তী Cube. রসুনের যে কোষা আছে, এটাকে কিউব বলা হয়। ওকে, এফ ইউ এম ই, ফিউম। F-U-M-E. Fume. এফ ইউ এম ই, ফিউম। F-U-M-E. Fume. ইউ এস ই, ইউজ। U-S-E. Use. ইউজ। Use. ইউজ। Use. ইউজ। Use. এইচ ইউ জি ই, হিউজ। এইচ ইউ জি ই, হিউজ। H-U-G-U. রই, এইচ ইউ জি ই, H-U-G-E. হিউজ। Hues. হিউজ। Hues. হিউজ। Use. ইউজ। Use. ফিউম। ফিউম। Fume. কিউব। Fume. টিউব। Fume. শিউ। Fume. ফিউ। Fume. মিউট।
mute, duty, duty, cute, cute, গুড। আমরা এবার নেক্সটে চলে আসি। ইউর উচ্চারণ হবে উ, উ, your children, o, উ, o, bull, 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 full, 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 rule, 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 put, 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 rude, rude, sorry, rude, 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 বলুন আবার আমার সাথে, bull, full, bull, full, bull, full, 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 rule, rule, put, put, rude। root, হ্যাঁ, এখানে এগুলা বুঝছেন? জি, যে বুঝছি। তাহলে এগুলা বুঝার কি আছে, ইউর উচ্চারণ কি কি হয়, এটা জাস্ট উচ্চারণের দক্ষতার জন্য আমাদের প্রতি ক্লাসে একদম যতদিন পড়াবে এগুলো আমাদের থাকবে, এই জিনিসগুলো আমাদের থাকবে। এইভাবে শব্দ উচ্চারণগুলো আমার মুখের জড়তাটাও দূর হয়ে যাবে, ঠিক আছে? আমি যে কোনো প্রশ্ন করতে পারবো, রিডিং করতে পারবো, যে কোনো লেখা পড়তে পারবো, এবং আমি ইংলিশে কথা বলতে পারবো। আর এই উদ্দেশ্যে আমাদেরকে এগুলা জানতে হবে, বুঝছেন? যে যে ওকে, তাহলে আমাদের লিসে সাউন্ড প্র্যাকটিসটা শেষ হয়েছে।